আসসালামু আলাইকুম। ইমিগ্রেশন ইনফরমেশন চ্যানেলে সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে কানাডার নোভা স্কোশিয়ার একটা প্রোগ্রাম সম্পর্কে কথা বলবো। এটা ছিল ক্রিটিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্কার পাইলট প্রোগ্রাম। এটা ছিল আপনার একটা জব অফার পাথওয়ে, জব অফার বেসড পাথওয়ে। আপনার অবশ্যই একটা জব অফার লাগবে এই প্রোগ্রামে আবেদন করতে হলে। তো এই প্রোগ্রামটার সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই প্রোগ্রামটার ভিতরে কি কি ইনভলভ, কি কি রিকোয়ারমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন এনওসি কোডের উপর বেস করে আবেদন করা যাবে, আইএলটিএস রিকোয়ারমেন্ট কত, প্রুফ অফ ফান্ড লাগবে কিনা, বা কোনো ধরনের কোনো টাকা লাগবে কিনা, বা কীভাবে কি সব কিছুই মোটামুটি জানানোর চেষ্টা করব। আমি এটা মোটামুটি আপনাদের একটা ওভারঅল ধারণা দিয়ে যাব, এবং আমার ডিসক্রিপশন বক্সে এই প্রোগ্রামটার টোটাল যে গাইড, অ্যাপ্লিকেশন গাইড, সেটা শেয়ার করা থাকবে, সেটা লিঙ্কটা শেয়ার করা থাকবে। আপনারা কাইন্ডলি সেখানে গিয়ে এই প্রোগ্রামটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং ডিটেইলে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। কানাডার নোভা স্কোশিয়ার ক্রিটিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্কার পাইলট, এখানে কি বলছে দেখেন। দ্য ক্রিটিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্কার পাইলট জব অফার পাথওয়ে ইজ অনলি ফর পিপুল হু হ্যাভ এ পার্মানেন্ট ফুল টাইম জব অফার ফ্রম নোভা স্কোশিয়া এমপ্লয়ার। নোভা স্কোশিয়ার এমপ্লয়ার যারা আছে তাদের থেকে একটা অবশ্যই ফুল টাইম পার্মানেন্ট জব অফার লাগবে আপনার এই প্রোগ্রামে আবেদন করতে হলে। এটা কিন্তু একটা কনস্ট্রাকশন বেসড ওয়ার্কার পাইলট প্রোগ্রাম। হ্যাঁ, your job offer must be in the list of approved NOC bill। আচ্ছা, আপনার কিন্তু এই জব অফারটা অবশ্যই থাকতে হবে। ওরা যে লিস্ট করে দিছে এনওসির, সেই এনওসি কোডের উপর বেস ভিতরে আপনার এই জব অফারটা থাকতে হবে। যেমন এলিজিবিলিটি, আপনার কি কি এলিজিবিলিটি থাকতে হবে। আপনার এই এনওসি নিচের যে এনওসি কোডগুলো দেওয়া আছে, যে ডেজিগনেশনগুলো দেওয়া আছে, এই জব এবং এনওসি এইগুলোই আপনার কিন্তু আপনার আবেদন করতে হবে, এবং এইগুলোর উপরে আপনার জব অফার থাকতে হবে। এবং আপনার অভিজ্ঞতাও কিন্তু বলতে গেলে এগুলোর উপর থাকতে হবে। যেমন এখানে দেখেন এনওসি 70010 কনস্ট্রাকশন ম্যানেজার। এই কনস্ট্রাকশন ম্যানেজার এটা কত গ্রেডে পড়ছে, এটা টিআর 0, 1, 2, 3 কোনটার ভিতরে, 4, 5 কোনটার ভিতরে পড়ছে, সেটা আপনার আগে বের করতে হবে। সেটা বের করে তারপর সেটার উপরে আপনার আইএলটিএস কত লাগবে সেটা আপনার দেখাই দেবো আমি, আপনার আইএলটিএস কত লাগবে। বাট এইভাবে আপনি বের করবেন, হ্যাঁ, যে এটা অ্যাকচুয়ালি কোন টিআরে পড়ছে। যাই হোক, এখানে দেখেন এইগুলো হলো আপনার ওদের যেই নমিনেটেড যেই এনওসি, সেই এনওসিগুলো হচ্ছিল এইগুলোর উপর বেস করে আপনার জব অফার লেটারটা নিতে হবে। এখানে 20টা অথবা 22টা আছে, কাইন্ডলি একটু দেখে নেবেন। এগুলোর কী কী আমি পুরোটা পড়লাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য পুরোটা পড়লাম না। এখানে দেখেন অনেক কিছু আছে, কিন্তু এখানে জাস্ট একটু ধারণা দিয়ে দেন। কনস্ট্রাকশন ম্যানেজার, হোম বিল্ডিং অ্যান্ড রিনোভেশন ম্যানেজার, তারপরে আপনার এখানে দেখেন ইলেকট্রিশিয়ান, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, ম্যাটেরিয়াল হ্যান্ডেল, মানে কনস্ট্রাকশনের যাবতীয় যারা আছে তারা এইখানে আপনার আবেদন করার জন্য যোগ্য। এখানে দেখেন আপনার 1 বছরের জব অফার লাগবে, 1 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। আপনার 1 বছরের একটা জবের অভিজ্ঞতা লাগবে, রিলেটেড জব অফার, জব এক্সপিরিয়েন্সটা আপনার দরকার। এখানে 1 বছর, লাস্ট 5 বছরের ভিতরে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কি থাকতে হবে? হাই স্কুল ডিপ্লোমা, আপনার হাই স্কুল ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, অথবা আপনি যদি কোনো কনস্ট্রাকশনের উপর বেস স্পেসিফিক ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং প্রোগ্রাম করে থাকেন তাহলে সেটা থাকলে ভালো হয়। আপনার বয়স থাকতে হবে 21 থেকে 55 বছর বয়সের ভিতরে। আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকতে হবে হচ্ছিল আপনার কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক সিএলবি লেভেল 5। এটা হচ্ছিল সিএলবি লেভেল 5 কার জন্য থাকতে হবে? সিএলবি লেভেল 5 থাকতে হবে আপনার টিআর, এই দেখেন এনওসি টিআর 0, 1, 2, 3, এই 1, 2, 3 মধ্যে আপনার লেভেল এটা থাকতে হবে সিএলবি 5। আর টিআর 4 and 5 যদি হয় তাহলে থাকতে হবে সিএলবি লেভেল 4। এইটা একটু আপনাদেরকে ক্ল্যারিফাই করি, সিএলবি লেভেল 4 আর সিএলবি লেভেল 5। এখানে দেখেন সিএলবি লেভেল 4 আর সিএলবি লেভেল 5 সম্পর্কে যদি আপনাদেরকে বলি তাহলে সিএলবি লেভেল 4, সিএলবি লেভেল 5, এই দেখেন এখানে বলে দিছে সিএলবি লেভেল 4 আইএলটিএস, সিএলবি লেভেল 4 মানে সিএলবি লেভেল 5 আইএলটিএস সিএলবি লেভেল 5 মিনিং হলো লিসেনিংয়ে 5, রিডিংয়ে 4, রাইটিংয়ে 5, স্পিকিংয়ে 5। আর সিএলবি লেভেল 4
যেটা একদম লো গ্রেড সেটাকে বলে, যেমন আইএলটিএস দেখেন লিসেনিংয়ে 4.5, রিডিংয়ে 3.5, রাইটিংয়ে 4, স্পিকিংয়ে 4, মানে এটা একদম এক্সাম দিলে মনে হয় এটা সবাই পাবে, এরকম একটা বিষয়। তো যাই হোক, এটা আপনার থাকতে হবে আপনার শো এনাফ ফাইন্যান্সিয়াল রিসোর্সেস টু সাকসেসফুলি সেটেল ইন নোভা স্কোশিয়া। এখানে আপনার কিভাবে আবেদন করতে হবে, আমরা যদি আরও বিস্তারিত যাই যে কি কি রিকোয়ারমেন্ট আমার থাকতে হবে, দেখেন এখানে ওদের যে গাইডটা আছে এই গাইডটাও আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই গাইডে কিন্তু ওরা সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে এখানে ক্রিটিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্কার পাইলট জব অফার পাথওয়ে অ্যাপ্লিকেশন গাইড নোভা স্কোশিয়া নমিনি প্রোগ্রাম, এখানে বলেই দিছে সব কিছু। দেখেন আপনার কি কি লাগবে, কীভাবে কি ইম্পর্টেন্ট, ইউ মাস্ট হ্যাভ এ ফুল টাইম পারমানেন্ট জব অফার ফ্রম নোভা স্কোশিয়া এমপ্লয় বিফোর ইউ ক্যান অ্যাপ্লাই টু ইমিগ্রেট থ্রু দ্য, আচ্ছা এখানে বলে দিচ্ছে সব কিছু। এখানে দেখেন আপনার জব অফারটা লাগবে হচ্ছিল যে সপ্তাহে 30 ঘন্টা কাজ করার যে একটা কাজের একটা জব অফার। এটা আরেকটা জিনিস যেটা চেক করবেন, এই কোম্পানি থেকে যখন জব অফার লেটারটা যদি আপনি পান, ইন্টারভিউ দিয়ে হোক বা যেভাবে হোক আপনি যদি পান, এই জব অফারটা যেই কোম্পানি আপনাকে দিচ্ছে সেই কোম্পানি সম্পর্কে দুইটা জিনিস চেক করবেন যে আদৌ এই কোম্পানিটা কি ওই প্রোগ্রামের আওতায় পড়ে কিনা। এখানে দেখেন your employer is a Nova Scotia employer, that means if the employer is a commercial business it must be registered। এটা কোথায় রেজিস্ট্রি থাকতে হবে, কানাডার যে নোভা স্কোশিয়ার রেজিস্ট্রি অফ জয়েন্ট স্টক কোম্পানিজ অ্যান্ড চলো ওদের ইনকাম ট্যাক্সের অ্যাক্টের, কানাডার যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট আছে সেটার সাথে আপনার থাকতে হবে, এস্টাবলিশ থাকতে হবে। এবং যদি এটা নন প্রফিট অর্গানাইজেশন হয় তাহলে দেখেন এখানে কি বলছে, সোসাইটিস অ্যাক্টের আন্ডারে রেজিস্ট্রি থাকতে হবে এবং প্রতিষ্ঠানটা কমপক্ষে 2 বছর হতে হবে। কানাডাতে কানাডা নোভা স্কোশিয়াতে ব্যবসা করতেছে 2 বছর হতে হবে এরকম। আচ্ছা, এখানে আপনার আবেদন করতে হবে 2 জায়গায়, একটা ছিল নোভা স্কোশিয়া প্রভিন্সিয়াল স্টেট গভর্নমেন্টের কাছে আর একটা ছিল ফেডারেল গভর্নমেন্টের কাছে। 2 জায়গায় আবেদন করতে হবে। এখানে ফি এর ব্যাপারটা যেটা বলছে দেখেন, এখানে দেখেন ট্রানজ্যাকশন কস্ট, যেখানে কিন্তু কোনো ফি নাই, there is no application fee। দেখেন there is no application fee, এখানে কোনো ফি নাই, এটাতেও ফি নাই আবার এটাতেও ফি নাই। দুইটা গভর্নমেন্টের কাছে যে আপনি আবেদন করবেন, একটা স্টেট গভর্নমেন্ট একটা ফেডারেল গভর্নমেন্ট, দুই জায়গার কোনোটাতেই কিন্তু আপনার কোনো ফি লাগবে না। হ্যাঁ, এখানে যদি আবেদন করার পরে কিছু জিনিস যদি আপনার চেঞ্জ হয় সেগুলো কিন্তু অবশ্যই তাদেরকে জানাতে হবে। যদি আপনার ধরেন আবেদন যখন করছেন তখন আপনি বিবাহিত ছিলেন, আবেদন করার মাঝে সময় লাগবে, 2-1 মাস সময় লাগবে বা 10 দিন সময় লাগবে, এর মাঝে যদি আপনার ডিভোর্স হয়ে যায় বা কোনো কারণে কোনো ঝামেলা হয় সেটা আপনার কিন্তু আইআরসিসিকে জানাতে হবে। যদি আপনার জব আগে ছিল এখন জব নাই বা জব চলে গেছে বা জব চেঞ্জ করছেন তাহলে এটা জানাতে হবে, মানে বিভিন্ন বিষয় এগুলো কিন্তু আপনার জানাতে হবে। হ্যাঁ, তারপর এখানে দেখেন কি বলছে, এখানে ওই এনওসি কোডগুলোর কথাই বলছে, যেখানে টোটাল ওই এনওসি কোডটা কত এখানে সবগুলো আপনি পড়লে বুঝতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরিতে কোন এনওসি কোডের আন্ডারে পড়েন। সেই এনওসি কোড দিয়ে আপনার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কি সেটা আপনি বের করবেন। কীভাবে বের করবেন, যেমন মনে করেন আপনি ধরেন কার্পেন্টার, আপনি আপনার এনওসি কোড 72310 ওই যে এনওসি কোডের আমার ভিডিও আছে এনওসি কোড বের করার, ওই এনওসি কোডের ভিডিও 72310 দেওয়ার পরে আপনি দেখবেন আপনি টিআর 1 2 3 4 5 কোনটার আন্ডারে পড়ছেন, যেটার আন্ডারে পড়বেন ওই আন্ডারে কত আইএলটিএস দরকার সেটা আপনি বের করবেন, বাস শেষ। এটা কিন্তু একদম ইজি। আর আইএলটিএস সিএলবি 4 5 কোনটা কত সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি অলরেডি। তো এইভাবে আবেদন করতে হবে। এখানে দেখেন এখানে বিস্তারিত কিন্তু সব কিছু কিন্তু বলা আছে। হ্যাঁ, এখানে আপনার জব অফার পেলেই যে আপনি ভিসা গ্যারান্টি তা কিন্তু না, এখানে কিন্তু আবার সেটাও বলা আছে। হ্যাঁ, এখানে টোটালটা দেয়া আছে, আপনি জাস্ট একটু মনোযোগ দিয়ে এটা পড়বেন, কারণ আপনার অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, আপনি যখন নিজে আবেদন করবেন, মনস্থির করছেন যে আপনি এখানে আবেদন করবেন বা আপনার এই ক্রাইটেরিয়াগুলো আছে, দেন আপনি নিজের একটু উদ্যোগে আপনি যদি নিজে একটু কষ্ট করে এটা যদি পুরো গাইডটা পড়েন
তাহলে কিন্তু আপনার আর অন্য কাউকে কোনো রকমের কোনো অর্থ খরচ করতে হবে না, অন্য কোনো এজেন্সি বা কোনো কিছু। আপনি এখানে ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত আস্তে আস্তে সব আবেদন করতে পারবেন। এবং এখানে ডকুমেন্টস কীভাবে সাজাতে হবে, এই যে দেখেন গ্যাদার দ্য ডকুমেন্টস ইউনিট, কীভাবে ডকুমেন্টস সাজাবেন। হ্যাঁ, অল ডকুমেন্ট মাস্ট বি পিডিএফ ফাইল, সব কিন্তু কিছু বলে দিছে এখানে। হ্যাঁ, তারপর ডকুমেন্টস উইথ ইমেজ মাস্ট বি স্ক্যান্ড ইন কালার, হ্যাঁ কালার স্ক্যান করতে হবে। টেক্সট অনলি ডকুমেন্ট মে বি স্ক্যান্ড ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেগুলো টেক্সট সেগুলো কিন্তু সাদা কালো। দ্য সাইজ অফ অল ডকুমেন্ট মাস্ট বি মোর দেন 100 মেগাবাইটস। আচ্ছা এইরকম বলে দিছে। ইচ ফাইল নেম মাস্ট বি মোর দেন এত ক্যারেক্টার্স। অল ডকুমেন্ট মাস্ট বি ক্লিয়ার এনাফ টু রিড। স্ক্যানার রেজুলেশন মাস্ট বি এত ডটস পার ইঞ্চ। আচ্ছা এখানে সব কিন্তু বলে দিছে ডকুমেন্ট কী কী আপনার ডকুমেন্ট, যদি ডকুমেন্ট দিতে হবে ইংলিশ অথবা ফ্রেঞ্চ, আপনি ইংলিশে দেওয়ার চেষ্টা করেন, ইংলিশে দেবেন। আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার কি কি আপনার যা যা আছে সব, আপনার কোম্পানির যে জব এক্সপিরিয়েন্সে দিলে সেই জব এক্সপিরিয়েন্সের মধ্যে আপনার কোম্পানির ফোন নাম্বার, অ্যাড্রেস, ফ্যাক্স নাম্বার, ইমেল আইডি, ওয়েবসাইট সব এগুলো দিয়ে দেবেন। তারপর আপনি যে আপনার সুপারভাইজারের নাম, সিগনেচার, কখন কথা বলতে পারবে, বিস্তারিত এগুলো সব ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেবেন। ডকুমেন্টস রিলেটেড টু এবিলিটি কমেছে, আপনি দেখেন টিআর এনওসি টিআর 0, 1, 2 and 3, এইটা হচ্ছে আপনার আইএলসের রিকোয়ারমেন্ট হলো এই যে এত। আর টিআর 4 and 5 আইএলসের রিকোয়ারমেন্ট সিএলবি 4, এটা ছিল এত। সব কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আপনার কী কী লাগবে, আপনার ফ্যামিলির কী কী লাগবে, পাসপোর্ট লাগবে, পাসপোর্টের ডেট থাকতে হবে, এবং আপনার এখানে যা যা দরকার আপনার ম্যারেজ সার্টিফিকেট, তারপর বার্থ সার্টিফিকেট, বাচ্চাদের আপনার সব কিছু পেপার, এই ধরনের সব ধরনের পেপার আপনার থাকতে হবে। হ্যাঁ, তো এগুলো সব অ্যারেঞ্জ করে দেন আপনি এই পজিশনের জন্য এখানে ভিসার জন্য আবেদন করতে পারেন। তো এই হচ্ছিল টোটাল প্রসেস আজকের। এটা আমি মনে করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা আমি বিস্তারিত সব কিছু বলিনি, কারণ এটা হচ্ছিল আসলে যদি বিস্তারিত এখানে পড়ে বলতে হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা নাকি আপনাদের জন্য খুব বিরক্তিকর হয়ে যাবে। হ্যাঁ, সো আপনারা কাইন্ডলি এখানে যা যা দেওয়া আছে সব কিছু একটু পড়ে বুঝে আবেদন করবেন। এবং আমি মনে করি যেহেতু এটা একটা ক্রিটিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্কার পাইলট প্রোগ্রাম, এইটাতে কিন্তু ওরা অলরেডি লোক পাচ্ছে না বিধায় কিন্তু এই ধরনের প্রোগ্রাম চালু করছে। হ্যাঁ, একদম ফার্স্টে দেখেন এখানে কি বলছে, একদম ফার্স্টে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে যা ওরা যে বলতেছে কথাটা দেখেন। দ্য ক্রিটিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্কার পাইলট জব অফার পাথওয়ে হেল্পস, সাহায্য করবে কাকে, এমপ্লয়ার্স টু হায়ার অ্যান্ড রিটেন ওয়ার্কার্স হুজ স্কিল আর প্রভিন্স নিডেড, যে এই প্রভিন্সে এই স্কিলটা দরকার। Some Nova Scotia employers have had trouble filling positions because they could not find a Canadian citizen or permanent resident to do the job. এমপ্লয়াররা এই পজিশনে চাকরি করার মতো লোক পাচ্ছে না, যার জন্য এই ক্রিটিক্যাল প্রোগ্রামটা ওরা চালু করছে। তা এইটা একটা মাথায় রাখবেন, যখনই এই ধরনের প্রোগ্রামে আবেদন করবেন তার মানে হলো এই প্রোগ্রামগুলোতে তারা লোক পাচ্ছে না বিধায় তারা এটা চালু করছে। সো এটাতে আসছে নোভা স্কোশিয়াতে। এটা আপনার এই পজিশনটা দেখেন একটু, এটা কার্পেন্টার রিনোভেশন, এটাতে অ্যাডটা আসছে নোভা স্কোশিয়াতে। এই নোভা স্কোশিয়ার ভেরিয়াস লোকেশনে এটা হবে। এটা দেখেন $28 থেকে $35 দেবে, 40 ঘন্টা কাজ করার সুযোগ আছে। এখানে পার্মানেন্ট জব, এটাতে কোনো কিছু চায় নাই, ইংলিশ জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ চাইছে, জাস্ট আইএলটিএস থাকতে হবে। এনওসি কোডটা কীভাবে মিলাবেন দেখেন, এনওসি কোড 72310, এনওসি কোড আমি আবার বলতেছি, এনওসি কোড 72310। এখন আপনি এখানে মিলান 72310, মিলছে কিনা দেখেন 72310। এই এনওসি কোডের উপর বেস করে আপনি এই কার্পেন্টার জবটার জন্য যদি আবেদন করেন তাহলে আপনার কি লাগবে, তাহলে আপনার দরকার হলো এখানে জাস্ট আইএলটিএসের একটা কপি, আইএলটিএসের একটা সার্টিফিকেট, আর কিছু না। আপনার কোনো ডিগ্রি চাই নাই, ডিপ্লোমা চাই নাই, কোনো কিছু চাই নাই, কোনো অভিজ্ঞতাও চাই নাই, জাস্ট কার্পেন্টারের উপরে জব করতে হবে আপনার। এটা 2টা ভ্যাকেন্সি আছে, এখানে স্যালারিও মোটামুটি খারাপ না, ভালো স্যালারি, এটা $35, খুব ভালো স্যালারি, 40 ঘন্টা কাজ করতে হবে। এটা দেখেন আবেদনের প্রক্রিয়াটা কি
সারা ওয়ার্ল্ডের থেকে সবাই আবেদন করতে পারবে। আবেদনের প্রক্রিয়াটা হলো মেইলের মাধ্যমে আবেদন করতে হবে আর একটা কভার লেটার লিখতে হবে। মেইলের মাধ্যমে আবেদন করতে হবে, এই মেইলে আবেদন করতে হবে, একটা কভার লেটার লিখতে হবে। সো আমি মনে করি এইভাবে আপনি আগে ফার্স্ট একটা জব ম্যানেজ করবেন। জব ম্যানেজ করার পরে আপনার যেহেতু এখানে কোনো কিছুই চাই নাই, এই জবে যেহেতু আপনার কোনো কিছুই চায় নাই, সো আপনার কিন্তু অনেক কিছু অনেক ইজি হয়ে যাবে। যে আপনার যেহেতু কোনো কিছুই চায়নি ওরা, ধরেন আমি যদি পরের জবে যাই, পরেরটা দেখি, এইভাবে আপনারা আবেদন করতে পারেন। এভাবে আবেদন করলে আপনারা মোটামুটি একটা চান্স আছে জবটা অ্যারেঞ্জ করার। এবং কানাডা এইভাবে যদি জব অ্যারেঞ্জ করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার পরিবার সহ, বাচ্চা সহ, সবাই সহ কানাডাতে সেটেল হতে পারবেন। তো এইভাবে আপনারা আবেদন করেন। আর ভিডিওটা যদি মনে হয় যে আমি হালকা হলেও ইনফরমেশন শেয়ার করতে পেরেছি আপনাদেরকে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।